পর্বতরাজ হিমাভান রাজকন্যে পার্বতী। পূর্বজন্মে ইনিই ছিলেন শিব অর্ধাঙ্গিনী দেবী সতী। সৌভাগ্য হয় তার সহায়, মহাদেবের বাস যার হৃদয়ে, তাই তো সব ধ্যান জ্ঞান সমৃদ্ধ, রুদ্রদেবী হলেন তাঁর আরাধ্য। তিন কাল নত হয় মহাকালের সামনে, তিনি হলেন আদি যোগী, ত্রিশূলেন ত্রিভুবনে। সৃষ্টির সব রহস্য মহাদেবের কাছে সমর্পণ। পার্বতীরূপী সতী শিব সম্মুখে হয় পদার্পণ। হরপার্বতীর মধুর মিলনের লগ্নের পরিণতি, ভূগগনের চোখে আজ তৃপ্ত জ্যোতি। माथे की बिंदिया माथे की बिंदिया बिखर गई है, अपने हाथ सजा जा बलम लट उलझे, सुलझा जा बलम लट उलझे। নীলকণ্ঠের চোখের মণি ছিলেন দেবী পার্বতী। শুভ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াই ছিল এদের পরিণতি। তাঁদের মঙ্গলাকাঙ্ক্ষে উপস্থিত ছিলেন সমস্ত জগৎগণ। স্বর্গ মর্ত এক হয়ে এসেছিলেন ভূত পিশাচ দেবগণ। পার্বতী পিতা মহাদেবের এমনই করল বরণ, সমারোহে সমস্ত ব্যক্তি মনে যেন লাগলো দহন।
মৌনব্রত নেন স্বয়ং ত্রিলোচন। থমথমে রূপ নেয় বিবাহ সবার সর্বজন। প্রশ্ন ওঠে, কি তার কুল? পিতামাতার পরিচয় নেই, তার এই কুল দুকুল। কন্যাদান হয় কি করে তার সাথে, যার নেই কোনো জাতকুল? নারায়ণ নারায়ণ, না কোনো কুল, না গোত্র, না পরিবার, নিজের সত্যে স্বয়ম্ভু, তিনি নিরাকার। তিনি মহাদেব, জগৎ সৃষ্টিকর্তা, আদি নিঃস্বর। ইহাই আলোকপাত করে সভায় সম্পন্ন হল তার বিবাহ আসর।